হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল পুন্টুস টয়েস। আজকে তোমাদের সাথে আমি অনেকগুলো অ্যানিমাল শেয়ার করব। অ্যানিমালগুলোর বৈশিষ্ট্য, অ্যানিমালগুলোর নাম কি, সব তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো প্রাণী। এই প্রাণীগুলোর কোনটার কি নাম তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তোমরা কি বলতে পারো এখানে কোনটার কি নাম? যদি না বলতে পারো তাহলে আজকে এই ভিডিও দেখে তোমরা শিখে ফেলবে। এখানে আমি অনেকগুলো প্রাণীর মধ্যে নিয়েছি penguin, giraffe, zebra, horse, tiger, dinosaur, lion, rhinoceros, bear, camel, penguin আরও অনেক কিছু। তো প্রথম প্রাণীটি যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে গোট, ছাগল। ছাগল একটি গৃহপালিত প্রাণী। ছাগলকে খামারে লালন পালন করা হয়। ছাগলের দুধ, ছাগলের মাংস, চামড়া, লোম বিশ্বের অনেক স্থানে ব্যবহার করা হয়। ছাগলের দুধ অনেক পুষ্টিকর। ছাগলের দুধ থেকে মজাদার পনির তৈরি করা হয়। এর পরের অ্যানিমালটি হচ্ছে শিপ, ভেড়া। ভেড়াও একটি গৃহপালিত প্রাণী। কৃষিকাজের জন্য ভেড়াকে ব্যবহার করা হয়ে থাকে। ভেড়ার দুধ অনেক পুষ্টিকর। ভেড়ার দুধ দিয়ে অনেক মজাদার পনির তৈরি করা হয়। এছাড়াও আরও অনেক মজাদার খাবার তৈরি করা হয় ভেড়ার দুধ দিয়ে। ভেড়ার লোম অনেক উপকারী। ভেড়ার লোম কৃষিকাজে ব্যবহার করা হয়। ভেড়ার লোম দিয়ে পোশাক, জুতা আরও অনেক কিছু তৈরি করা যায়। এর পরের প্রাণীটি হচ্ছে ডাইনোসর। ডাইনোসর বিলুপ্ত একটি প্রাণী। 6,55,00,000 বছর আগে ডাইনোসরের বিলুপ্তি ঘটে। 17.5 কোটি বছর ধরে পৃথিবীতে এদের বিচরণ ছিল। এরপরে আমরা যে প্রাণীটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে জিরাফ। জিরাফ পৃথিবীর সবচেয়ে লম্বা একটি প্রাণী। জিরাফের দৃষ্টিশক্তি খুবই প্রবল, ফলে তারা বহু দূরের শত্রুকেও জিরাফ খুব সহজেই দেখতে পারে। জিরাফের প্রধান শত্রু হচ্ছে সিংহ, বন্য কুকুর ও হায়না। জিরাফ একটি তৃণভোজী প্রাণী। সাধারণত আফ্রিকার তৃণভূমিময় অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। এর পরের প্রাণীটি হচ্ছে বারবারি শিপ। এটি একটি ছাগল প্রজাতির প্রাণী, কিন্তু ছাগলের থেকে অনেকটাই আলাদা। এরা পাথুরে পাহাড়ে অঞ্চলে অবস্থান করে থাকে। তাদের দৈনিক খাবারের থেকে তারা পর্যাপ্ত পরিমাণ পানি সংগ্রহ করে থাকে। এছাড়া তারা যদি পানি আশেপাশে পেয়ে থাকে তখন সেখান থেকে পানি পান করে থাকে। এর পরের প্রাণীটি হচ্ছে উলফ, নেকড়ে। উলফ একটি বন্য প্রাণী। উলফের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে 100 গুণ বেশি হয়ে থাকে। নেকড়ে সাধারণত 42টি দাঁত হয়ে থাকে। নেকড়েরা খুব দ্রুত গতিতে দৌড়াতে পারে। নেকড়েরা 8 মাইল পর্যন্ত একটানা সাঁতার কাটতে পারে। নেকড়েটাকে রেখে দিলাম। এর পরের প্রাণীটি হচ্ছে ঘোড়া। ঘোড়া একটি স্তন্যপায়ী প্রাণী। ঘোড়া 44 মিটার গতিবেগে দৌড়াতে পারে। ঘোড়ার প্রধান খাবার হলো ঘাস। এছাড়াও লতাপাতা, খড় ইত্যাদি ঘোড়া খেয়ে থাকে। 20 থেকে 30 বছর পর্যন্ত ঘোড়ার জীবনকাল হয়ে থাকে। ঘোড়ার উচ্চতা 1.7 মিটার পর্যন্ত হয়ে থাকে। এর পরের প্রাণীটি হচ্ছে উট, ক্যামেল। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। এটি 170 থেকে 270 কেজি পর্যন্ত ভর নিয়ে হাসি মুখে চলাচল করতে পারে। অনেকের ধারণা উটের পিঠে এই উঁচু জায়গায় উট পানি সংগ্রহ করে থাকে, কিন্তু এই ধারণাটি ভুল। এটি আসলে উটের মাংসপিণ্ড। জন্মের সময় উটের পিঠে এটি থাকে না। উট যত বয়স বাড়ে তত এই জিনিসটি উঁচু হতে থাকে। এর পরের প্রাণীটি হচ্ছে জলহস্তী, হিপোপটেমাস। জলহস্তিকে পৃথিবীর দ্বিতীয় সর্ববৃহত্তম স্থলচর প্রাণী হিসেবে ধরা হয়। জলহস্তির ওজন 3.5 টন পর্যন্ত হয়ে থাকে। জলহস্তির কান, চোখ এবং নাকের ছিদ্র মাথার উপরে অবস্থিত।
আকারে জলহস্তী অনেক বড় হওয়া সত্ত্বেও এরা চমৎকারভাবে সাঁতার কাটতে পারে এবং এদের ওজনে অনেক ভারী হওয়া সত্ত্বেও এরা ঘন্টায় 30 মাইল বেগ পর্যন্ত দৌড়াতে পারে। এর পরের প্রাণীটি হচ্ছে পেঙ্গুইন। পেঙ্গুইন একটি মেরু অঞ্চলের প্রাণী। ঠান্ডা স্থানে সমুদ্রের উপকূলে পেঙ্গুইনের অবস্থান। পেঙ্গুইন এক ডুবে 30টি মাছ পর্যন্ত শিকার করে খেতে পারে। পেঙ্গুইন লম্বায় 4 ফুট এবং ওজনে 45 কেজি পর্যন্ত হয়ে থাকে। পেঙ্গুইনের প্রধান খাদ্য মাছ। এছাড়াও পেঙ্গুইন স্কুইড, কাঁকড়, পাথর এসবও খেয়ে ফেলে। এরপরে আমরা কোন প্রাণীটি দেখব? এরপরে আমরা দেখব একটি বাঘ, টাইগার। বাঘ বাঘ অত্যন্ত হিংস্র একটি প্রাণী। এরা বনে থাকে। এরা খুবই শক্তিশালী ও ভয়ঙ্কর হয়ে থাকে। অনেক বড় বড় প্রাণীকে এরা সহজেই শিকার করতে পারে। বাঘের শক্তি ও এদের রাজকীয়তার ভাবভঙ্গি দেখে এদের বনের রাজা বলা হয়ে থাকে। বাঘ বাংলাদেশ সহ মোট 6টি দেশের জাতীয় পশু। বাঘের চোখ দুটি উজ্জ্বল এবং রাতের বেলায় জ্বলজ্বল করতে থাকে। বাঘ অন্ধকারে দেখতে পায়। এর পরের প্রাণীটি হচ্ছে সিংহ। সিংহ, লায়ন। সিংহ সাধারণত রাতে শিকার করে থাকে এবং দিনে তারা প্রায় 20 ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে কাটিয়ে দেয়। তাদের শরীরের গঠনের কারণে তাদের প্রচুর খাওয়ার পাশাপাশি তারা প্রচুর বিশ্রাম নিয়ে থাকে এবং বাকি সময় তারা শিকার করে এবং অন্যান্য কাজ করে কাটিয়ে দেয়। সিংহ দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে, তাই তাদের সামাজিক প্রাণীও বলা যায়। পুরুষ সিংহের ঘাড়ে প্রচুর চুল থাকে এবং এটি তাদের বয়স অনুযায়ী বৃদ্ধি পেতে থাকে। এর পরের প্রাণীটি হচ্ছে ডগ, কুকুর। কুকুর আমাদের সবারই অনেক পছন্দের একটি প্রাণী। পোষা প্রাণী হিসেবে কুকুরের জনপ্রিয়তা অনেক বেশি। কুকুরের ঘ্রাণ শক্তি প্রবল। কুকুরকে চোখ বন্ধ করে তার জায়গা থেকে যদি অন্য কোথাও নিয়ে যাওয়া হয়, কুকুর ঘ্রাণ শুঁকতে শুঁকতে তার নিজের গন্তব্যস্থানে আবার পৌঁছে যেতে পারে। কুকুরও মানুষের মতো স্বপ্ন দেখতে পারে। কুকুরকে যদি ঘুমের মধ্যে নড়াচড়া করতে দেখেন তাহলে বুঝবেন কুকুর স্বপ্ন দেখছে। পৃথিবীর সবচেয়ে বয়স্ক কুকুরের নাম ববি। এরপরে দেখে নিব আমরা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হাতি, এলিফ্যান্ট। হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। হাতি অনেক বুদ্ধিমান একটি প্রাণী। হাতি মাত্র 4 ঘন্টা ঘুমায়। বেশিরভাগ সময় হাতি দাঁড়িয়ে ঘুমায়। একটি প্রাপ্তবয়স্ক এলিফ্যান্টের মস্তিষ্কের ওজন 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। সাধারণত হাতি 60 থেকে 80 বছর পর্যন্ত বেঁচে থাকে। হাতি একবারে একসাথে 14 লিটার পানি পান করে থাকে। হাতি যখন অনেক বেশি খুশি হয় তখন কান নাড়িয়ে তা প্রকাশ করে থাকে। এরপরে আমরা দেখে নিব ভালুক, বেয়ার। ভালুক ভালুক একটি স্তন্যপায়ী মাংসাশী প্রাণী। ভালুক তার খাবার সংগ্রহ করার পথ ভালোভাবে মনে রাখে। অধিকাংশ ভালুকই গাছে চড়তে পারে। ভালুকের থাবা অনেক শক্তিশালী। সব ভালুকের গায়ের রং একরকম নয়। অঞ্চলভেদে ভালুকের গায়ের রঙের পরিবর্তন দেখা যায়। ভালুকটি রেখে দিলাম। এরপরে আমরা দেখে নিব একটি গৃহপালিত প্রাণী গরু, কাউ। গরু গরু গৃহপালিত প্রাণীদের মধ্যে সবচেয়ে পরিচিত প্রাণী। দুধ, দুগ্ধজাত খাবার, মাংস ও চামড়ার জন্য এবং কৃষিকাজ ও গাড়ি টানার কাজেও গরু ব্যবহার হয়ে থাকে। জ্বালানির কাজে গরুর গোবর ব্যবহার করা হয়। গরুর দুধ অনেক সুস্বাদু ও পুষ্টিকর একটি খাবার। গরুর দুধ দিয়ে অনেক কিছু তৈরি করা হয়। তার মধ্যে পনির অন্যতম একটি খাবার। গরু সাধারণত ঘাস খেতে পছন্দ করে। এছাড়াও মাঝে মাঝে সবজি, ফলমূলের খোসা খেয়ে থাকে। এর পরের প্রাণীটি হচ্ছে কুমির, ক্রকোডাইল। কুমির সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। কুমিরের মধ্যে লবণ পানির কুমির আকারে সবচেয়ে বড় হয়ে থাকে। কুমির লম্বায় 20 ফুটেরও বেশি এবং ওজনে 1 টনের মতো হয়ে থাকে। কুমির অন্ধকারে বেশ ভালো দেখতে পারে। কুমির একবার খাবার খাওয়ার পর অনেক দিন না খেয়েও থাকতে পারে। কুমির খাবার চিবিয়ে খায় না, তারা সরাসরি খাবার গিলে ফেলে।
আজকের জন্য এই পর্যন্তই। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেকগুলো অ্যানিমাল সম্পর্কে জানতে পেরেছো এবং তাদের নামও জানতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে। Bye bye everyone. Thank you for watching.